আমরা এটা হলো গিয়ে ওনার ব্যাক। তখন ইন্সপেকশন জাস্ট দেখবো আমরা ইন্সপেকশনটা যে ওনার কোনো ডিফর্মিটি টেস্ট ইয়ে আছে কিনা, স্কারমা, পিগমেন্টেশন, সুপ্রাস্ক্যাপুলারি ইন্সপেকশন করলাম। তারপর যদি পালপেশন, পালপেশনে এখানে ট্রাকিয়া এপেক্স ফিট দেখা যাবে, চেস্ট এক্সপান্সিবিলিটি দেখবো। হ্যাঁ, আর চেস্ট এক্সপান্সিবিলিটি জন্য না, পজিশন তো এটা আমার স্পেস যখন লাগে, চেস্ট এক্সপান্সিবিলিটি এভাবেই দেখে দেবো। এখন যখন আমার স্পেস লাগবে ভোকাল ফেমিটাস, তখন একবার সুপ্রাক্লাভিকুলার মানে এইরকম দুইবার দিয়ে করবো। হ্যাঁ, তারপর স্পেস এরকম করে ফেলেন। এরকম করলে হয় কি, এই যে স্ক্যাপুলাটা আপনার প্রমিনেন্ট হয়ে যায়। তাহলে স্ক্যাপুলার উপরে হলে গিয়ে সুপ্রা স্ক্যাপুলার রিজন, স্ক্যাপুলা বরাবর ইন্টার স্ক্যাপুলার রিজন, আর স্ক্যাপুলার নিচে ইনফ্রা বা সাব স্ক্যাপুলার রিজন। তো আপনার খাতা করবেন দেন, আপনি ঘুরে যান। তাহলে এই হলো গিয়ে ওনার ভাইয়া, আমি এই যে 10 মিনিট আপনার রুমে আসতেছি। হ্যাঁ, 10 মিনিট আপনার রুমে আসতেছি আমি। ওকে, তাহলে এই হলো গিয়ে আমাদের স্ক্যাপুলা, ওনার স্ক্যাপুলা। ঠিক আছে, স্ক্যাপুলার উপরে আমরা ল্যাটারালি একটা স্পেসে দেখি, এটা ভোকাল ফেমিটাস দেখি, পারকাশন করি, অসকালটেশন করি। স্পেস হলো গিয়ে এইটা, স্ক্যাপুলা বরাবর ইন্টার স্ক্যাপুলার মিডিয়ালি 3টা স্পেসে দেখি, আর স্ক্যাপুলার নিচে আবার ল্যাটারালি 2টা স্পেসে দেখি। বুঝতে পারছেন? স্ক্যাপুলার উপরে ল্যাটারালি একটা স্পেস, স্ক্যাপুলা বরাবর 3টা স্পেস মিডিয়ালি, কিন্তু ভার্টিক্যাল কলামের উপরে হাত যাতে না পড়ে, আর স্ক্যাপুলার নিচে ল্যাটারালি 2টা স্পেস। মানে পিছন থেকে যখন করবো তখন জায়গাটা অনেক বড়, তখন দুইবারে করতে বললে একটা হাতে পিছন থেকে একটা হাতে কভার হয় না পুরো। ঠিক আছে, তাহলে এই মিডিয়ালি 3টা, তারপর আবার ল্যাটারালি 2টা। এই অ্যাপেক্সে 2বার হাত রাখতে বলছে। হ্যাঁ হ্যাঁ, এখানে 2টা আগে করে তারপর হাতটা এইভাবে রাখতে হবে। এখানে করার সময় তো আর হাত উঠে দেবো। এরপরে হলো গিয়ে লোয়ার লিম্বের জার্কস, এটাকে